একদিন আমি কাউকে না বলে মরে যেতে চাই। খুব গোপনে আমার জানাজা হবে, আরো গোপনে কবর হয়ে যাবে। কবরের উপর থাকবে কামরাঙা গাছের ছায়া। একটা বেলি ফুলের গাছ থাকতে পারে কবরের কোনায়। কারো পাশ ঘেঁষে কবরে যেতে চাই না। আমার কবরটা কবরস্থানে হবে না, একটা ছায়াময় জায়গায় ঘুমাবো অনন্তকাল। জনম দুঃখী কপাল পোড়া মানুষ কেন গলাগুলি করে ঘুমাবে? আমি তাই একা ঘুমাবো। ঘুমানোর কিছুদিন পর আমার কবরের উপর ঘাসেরা বেড়ে উঠবে। ধানের চারা গাছও দুলতে পারে সবুজ বাতাসে। কালচে নীল পাতাদের সংসারে হেসে উঠবে সাদা বেলি ফুল। তার ঘ্রাণ ঢুকে যাবে আতরের শিশি ভাঙা জলের মতন নতুন বৃষ্টির সঙ্গে। অথবা উঠবে এমন রোদ আর আসবে শ্যামা পাখির সঙ্গে কিচিরমিচির বাতাস। কামরাঙ্গার ফুল এসে জড়ো হবে জুয়েলারি দোকানে পড়ে থাকা পরিত্যক্ত নাক ফুলের মতন, ছোট ছোট লকেটের মতন। আমার কবরের গায়ে লেখা থাকবে না কিছুই, কারণ বড়জোর চিহ্ন থাকতে পারে যে এইখানে ঘুমাচ্ছে অনন্তের ঘুম। শানে বাঁধানো থাকবে না সীমানা আমার। ধানের ডিবির মতন কিছুটা মাটি থাকবে শুয়ে উপুর হয়ে, আর দূর থেকে মনে হবে চারকোনার বাঁশের বেড়ার একটা কবর নিশ্চিত। আমার কবর জুড়ে ঘাস আর ঘাস থাকবে, একটা দুইটা বেলি ফুল, আর থাকবে ভুল করে কোনোদিন ওদিকে বেড়াতে যাওয়া কারো চোখ থেকে গড়িয়ে পড়া নিঃসঙ্গ এক বিন্দু কান্না রাখার একটু সতেজ মাটি। কারো চোখ থেকে গড়িয়ে পড়া নিঃসঙ্গ এক বিন্দু কান্না রাখার একটু সতেজ মাটি। কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, অন্তত একজন মানুষ থাকুক যে আমার কণ্ঠ শুনেই বুঝতে পারবে আমি ভালো নেই। মানুষ বিরক্ত হয়ে গেলে আপনাকে বিনা দোষে দোষী বানিয়ে চলে যাবে, আর আপনি শুধু ভেবেই যাবেন আসলে আমার দোষটা কোথায়। অভিনয়ে তারাই সেরা যাদের মুখে মধু আর অন্তর বিষে ভরা। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। তুমি ভালো বলেই সবাই তোমাকে ব্যবহার করে, তুমি চুপ বলেই সবাই তোমার ওপর চড়ে বসে। তুমি একদিন বদলে গেলে সবাই বলবে তুমি খারাপ। তুমি ব্যর্থ না, তুমি শিখছো। প্রত্যেকটা ভুল তোমাকে পড়াচ্ছে। ভুল থেকে ভয় নয়, শিক্ষা নাও। ধনীর গুরুত্বহীন অতিথি হবার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। তোমার উপর আমার কোনো অভিযোগ নেই, আমি চাই তুমি ভালো থাকো। আমার দুঃখ পরিমাণ তোমার সুখ হোক। একটা সময়ের পর ঠিকই বুঝতে পারবেন অনেকেই আপনাকে ব্যবহার করেছে কিন্তু ভালোবাসেনি। তুমি না জানলেও উপরওয়ালা তো জানে কতটা মায়া করে ভালোবাসি তোমায়। লোভ মানুষকে এতটাই নিচে নামিয়ে দেয় যে নিজের আত্মীয় স্বজনকেও ঠকাতে দ্বিধাবোধ করে না। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানীর মতো করে রাখে। ময়না পালতো, ময়না তোতা পাখি যেটা কথা বলে পালতো। একদিন সকালে বাহির হইতেছে, ময়না বড় দামি হয়, অনেক দামি পাখি। বাহির হইতেছে তো ময়না জিজ্ঞাসা করতেছে মালিক কোথায় যাবে? শিকার খেলতে যাব, শিকার জঙ্গলে। আমার ভাইদের সাথে দেখা হলে আমার একটা সালাম দিও। তো যখন জঙ্গলে ঢুকছে তো যা দেখতেছে কতগুলা ময়না ডালে বসা আছে। তো নিজের ময়নাটার সালামের কথা মনে উঠছে, তো ডাক দিয়া কইতেছে শোনো, তোমাদের মতো একটা ময়না আমার বাড়িতেও আছে। সে তোমাদেরকে সালাম দিছে, এই কথা বলতে দেরি এই ময়নাগুলা ডালের থেকে পড়া মরতে দেরি হয় না। তার মন খারাপ হয়ে গেছে যে ওর সালামে এমন কি বিষ মিশানো ছিল যে এত দামি দামি 12-13টা ময়না মরে গেল। তো শিকার না খেলেই বাড়িতে চলে আসছে। ময়না জিজ্ঞাসা করছে মালিক এত তাড়াতাড়ি ফিরলে, হাতে তো কোনো শিকার দেখি না।
কয়, তুই কথাই বলিস না। বলে কেন? কয়, তোর সালামে এমন কি বিষ ছিল যে তোর সাথীদেরকে সালাম দিতে দেরি, একটু মরতে দেরি হয় নাই? এই কথা বলতে দেরি, নিজেরটাও মরতে দেরি হয় না, ওইটার সাথে সাথে মরে গেছে। তো খাঁচার দরজা খুলা সামনে নিয়ে অনেকক্ষণ কাঁদছে, না লড়েও না, চড়েও না, চক্ষুও খোলে না। আর কতক্ষণ কাঁদবে? বস ওইখানে তো ওইখানে লাইখা যে উঠা দাঁড়াইছে, ময়না বাস উইরা চালে বসা গেছে। তো বলছে, এটা কি করলি? আমার বন্ধুরা আমাকে খবর দিছে, দেখ আমাদের মতো যদি বাগানে বাগানে ঘুরতে চাস তো মরার আগে একবার মরার ভান করে দেখ, তুইও আমাদের সাথে উঠতে পারবি, জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারবি। ওইটা মরা ছিল না, ও আমাকে চিঠি দিছে, চিঠি বার্তা দিছে। আমার নিজের ভাগ্যে আর বিশ্বাসের প্রতি এক আকাশ সমান অভিযোগ। আমার মতো ছন্ন ছাড়া জীবন যেন